কত ইলিশের কেজি কত? কত জেনে হিট করেন 1800। 20 টাকা দেন, 20 টাকা আসি না। আর এই কত? ওটা আছে আমি 20 টাকা দিয়ে দেব। আর যদি ইলিশে ভরা ইলিশ বল টল কুড়ি করে নেবে তাহলে 20 টাকা নিয়ে নিতে চলে যাবে। টুনা মাছ হিট করেন কত? একটা লাস্ট টাকা মাছ হাসতা ভাই। কত আছে কেমন? ওই এই 8 টাকা মাছ বেশি 27 টাকা কেজি। আর 10 টাকা কেজি। ওইয়া 500 টাকা মাছ বেশি 14 টাকা কেজি। আর এই টোনাটা 400 টাকা কেজি। 4 কেজি টোনা। আর ওই কইগুলো আছে 450 টাকা কেজি। এরপর ইলিশ মাছ আছে 80 700 টাকা 27 টাকা কেজি। রাস্তায় তো টাকা 500 টাকা কেজি। আর ওই জাটকা খাইবেন তো আটকা। আচ্ছা বুঝলাম না কিছু এত আগু পেটে কোনি ওই তাই আগু দাম কম আগু দাম বেশি আছে ছোট না ছোট হয় হ্যাঁ পেটে কোন হইলে হাঁটতে না। গাঁদা 300 টাকা কেজি। দাম তো 700 টাকা কেজি। সিঙ্গুর মাছ 500 তাই তো ভালো